দেখুন বন্ধুরা, আমি গাই দোয়ানোর জন্য চলে এসেছি। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটির সঙ্গে অবশ্যই আপনারা থাকবেন। নমস্কার বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দেখুন, আমি গরুকে জল খাওয়াচ্ছি। জল খাওয়ানোর পর গাই দোয়াবো। আপনারা প্লিজ আমার ভিডিওটি অবশ্যই দেখবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, আমি এদেরকে জল নিয়ে এসে দিই। বন্ধুরা দেখুন, আজকে খুব ঠান্ডা, এই কারণে এখনো গায়ে থেকে খুলে দেয়নি। কই তোমার হাত, কই চাটা দেন। টাটা বন্ধুরা, টাটা টাটা দেন, টাটা। ওই তো টাটা দিচ্ছে। দেখুন বন্ধুরা, আমার ভাগ্নি বুড়ো একে দিচ্ছে, মেয়ে মানুষ সাজে দিচ্ছে। টাটা দেন, টাটা বন্ধুরা, টাটা। এই তো বলো। দেখুন বন্ধুরা, আমি এদের জন্য জল নিয়ে চলে এসেছি। কৌশিক, কৌশিক, বুঝু বুঝু বুঝু। বন্ধুরা দেখুন, এদের খাওয়া হয়ে গেছে। প্লিজ বন্ধুরা, আমার এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবেন আর প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। এটা কার হাম্বা বাবা? এটা তোমার? এটা তোমার না কৃষ্ণা দিদির? নেবেন? বন্ধুরা, আমাদের বাড়িতে আর কয়েকদিন পর আর একটা ছোট্ট বাবু আসবে। এটা আমার ভাসুরের ছেলে, আর একটা আসবে, এটা দেওরের ছেলে, এখনো আসেনি। 6 মাস চলিচ্ছে বয়স। তুমি দাদা ভাই হয়ে গেছেন? দাদা ভাই? দাদা, তোমার ভাই কই? ভাইয়ের নাম কি বলো তো বন্ধুদের? ভাইয়ের নাম শরণ্য। ভাইয়ের নাম কি? শরণ্য ভাই। দেখি কাশোরা। দেখুন বন্ধুরা, এদের জল খাওয়া হয়ে গেছে। আমি ওই গরুটাকে নিয়ে এসেছি। এটা পাগলা রে। এ পাগলা, পাগলা, তোমার কি সাজে দিছে? বুনু সাজে দিছে, বুনু। ওরে বাবা।
বন্ধুরা দেখুন আজকে প্রচুর ঠান্ডা। পাপ্পা কৌশিক, কৌশিক আবার একটু এদিকে যাও। কৃষ্ণ দেখা পেলে তোমার ডিশ দিবে। ওইদিকে মিটছে না শুরু। দেখুন বন্ধুরা আমার গায়ে ধোয়ানো হয়ে গেছে। প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি অবশ্যই দেখবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আপনাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।